হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা আমাকে বলতেছেন যে ভাইয়া কবুতরের মিক্সারের একটা ভিডিও দিবেন। এটা হচ্ছে কবুতরের মিক্সারের ভিডিও। তো কারো থেকে যদি কবুতরের মিক্সার লাগে আপনারা আমাদের দোকানে চলে আসেন। আমরা এই কবুতরের মিক্সারগুলা সীমিত লাভ করে বিক্রি করার চেষ্টা করি। কারো থেকে যদি লাগে আমাদের দোকানে চলে আসেন। এই কবুতরের মিক্সারগুলা 10 কেজি, 50 কেজি, এক বস্তা যেরকম চাইবেন ওরকম দেওয়া যাবে। বস্তা নিলে আপনাদের জন্য আরো কম রেট দেওয়া যাবে। তো কারো থেকে লাগলে আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকান লোকেশন হচ্ছে যে নাজিরহাট জংকার মোড়, দরবারে গেটের সামনে। দরবারে গেট একটু সামনে হেঁটে আসলে আমাদের দোকান। তো সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।